এটা গোদরেজের 5 স্টার ইনভার্টার ফ্রিজ। এই ফ্রিজের সমস্যা হলো ঠান্ডা হচ্ছে না। তো ভিতরে বেশ সুন্দর পরিষ্কার এবং খালি আছে ফ্রিজটা। তো ফ্রিজে পাওয়ার দেওয়ার পর দেখতেই পাচ্ছেন পিসিবিতে এরর কোড দিচ্ছে 4 টাইম ব্লিঙ্কিং এরর কোড। তো কম্প্রেসারটাকে মেপে নিচ্ছি। ক্লাব মিটারে কন্টিনিউটি মোড সেট করে নিয়েছি এবং কম্প্রেসারের টার্মিনালের সঙ্গে গ্রাউন্ড ধরলে শর্ট শো করছে, মানে কম্প্রেসারই খারাপ। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।